টুইটি টুইটি আসসালামু-আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে টুইটির প্রায় 15-20 দিন সময়ের ভিডিও। আসলে ওই সময়টা ও একটু অসুস্থ হয়ে গেছিলো, জানি না কীভাবে জানি পাখনাটা একটু ছড়াই রাখছিল। তো তখনকার ভিডিও এটা। আসলে ও মানে আমার এতটাই আপন হয়ে গেছে, আমি ওর প্রতিটা মুহূর্তের ভিডিওগুলো করে রেখেছি যেন যখন ইচ্ছে দেখতে পারে। আর এখন একটু একটু করে ভাবছি যে ইউটিউবে শেয়ার করব, তাহলে এটা সবসময়ের জন্য ইউটিউবে থেকে যাবে, আর যখন ইচ্ছে হবে আমি দেখে নিতে পারবো। তাছাড়া এটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। মাশাআল্লাহ ও দেখতে এত কিউট। মাশাআল্লাহ দেখতে এত কিউট ছিল যা বলার বাহিরে। ঠোঁটগুলো টুকটুকে লাল ছিল, কিন্তু এখন একটু ঠোঁটগুলো কেমন জানি সাদা সাদা হয়ে গেছে। আসলে ও ঠিক মতো খেতে চায় না, তো সেই জন্য হয়তো এরকম হয়ে গেছে। আর এখানে ওর আসলে শরীরটা বেশি ভালো নয়, সেজন্য চুপচাপ বসে আছে। আর পাখনাটা যেহেতু একটু ছড়াই রাখছি, সেজন্য আমি যে পাখনার এখানে হলুদ দেখা যাচ্ছে, আমি এখানে হলুদ লাগিয়ে দিয়েছি। মোটামুটি আগে থেকেই 2 দিন থেকেও খুব অসুস্থ ছিল, এখন তাও মোটামুটি ভালো আছে। আল্লাহর রহমতেও একটু ভালোর দিকে আছে। আমি একটু স্বস্তি ফিল করছি যে ও ভালো আছে। আসলে যেই পোষা জিনিস পালে সেই বুঝে যে জিনিসটা তার কাছে কি। টুইটি যে আমার কাছে কতটা আপন, মানে তা আমি বাসায় প্রকাশ করতে পারবো না। ওকে ছাড়া আমি একদিনও থাকতে পারবো না। আমার ওর জন্য কষ্ট হয়, মানে আমি কিছুক্ষণের জন্য যদি ওকে বাসায় রেখে বাইরে যাই, আমার ওর জন্য কোনো কিছুর জন্য টেনশন হয় না, ওর জন্য টেনশন হয়। কি জানি ও কি করছে, মানে ও আবারও আমি যখন বাইরে যাওয়ার সময় দরজাটা লাগাই, ও কিন্তু দরজার সামনে এসে দাঁড়াই থাকে আর কন্টিনিউয়াসলি ডাকতে থাকে। তখন আমার মানে বুকের ভিতরটা কীরকম করতে থাকে যে ও ডাকতেছে, এরকম আর কি। মানে বাচ্চাদের মতো আমি ওকে 1 বছর হয়েছে ওর, এখন ওর 13 মাস চলে। আমি ওই 13টা মাস ওকে পুরো বাচ্চাদের মতো লালন পালন করেছি। ও কিন্তু রাত্রে আমার সাথেই ঘুমায়, আর ও কেমনে জানি অন্ধকারের মধ্যেও আমাকে খুঁজে নিতে পারে। মাশাআল্লাহ, আমি সত্যি আমার কাছে অনেক ভালো লাগে টুইটিকে নিয়ে। আর মানে টুইটিকে নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, বলা শেষ হবে না। তো আপনারা সবাই আমার টুইটির জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি করে আরও বেশি কথা বলতে পারে। সাধারণত এখন হচ্ছে টুইটি বলতে পারে, বাঁশি বাজাতে পারে। আর একটা কথা কোত্থেকে শিখছে আমি নিজেও জানি না। ও বলে যে আমি কথা কইছি এই কথা বলে। তা আমি এখন ওকে আবার আল্লাহ ডাক শিখাতে চেষ্টা করছি। যদি ও আল্লাহ ডাকতে পারে, তা আমার কাছে নিজের কাছেও ভালো লাগবে যে ওকে ভালো কিছু শিখাইতে পারছি। সাধারণত টুইটি ডাকটা ওকে ওই টুইটি নাম ধরে ডাকি, সেটা থেকে ও টুইটি ডাকটা শিখেছে। আর হয়তো বা মাঝে মাঝে আমরা বলতাম কথা বলস না কে, কথা বল, সেজন্য ওই কথা কইছিটা ওইটা থেকেই শিখেছে। তো এখন আমি ওকে আল্লাহ ডাকটা শেখানোর চেষ্টা করছি। তো আজকে আমার টুইটি আগে থেকে, তো এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন যে টুইটি নিজে খাচ্ছে। আসলে গতকালকে থেকেও আজকে অনেকটাই ভালো আছে। তো নিজে এখানে খাচ্ছে, আর এই প্রথমবারইও আসলে নিজে খাচ্ছে, সেজন্য আমিও অনেক খুশি হয়েছি, তাই ভিডিও করে রেখেছি। তো আপনাদের যাদের কাছে পোষা পাখি, পোষা যে কোনো কিছু আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আসলে আমার কাছে এসব অনুভূতিগুলো মানে শুনতে বলতে দুটোটাই ভালো লাগে। তো আপনারা চাইলে আমার সাথে আপনাদের অনুভূতিগুলো শেয়ার করতে পারেন, আপনাদের পোষা জিনিসগুলো নিয়ে। পাখি হতে পারে, বিড়াল হতে পারে যে কোনো কিছু, আপনাদের যেই পালে। আমি শুধু এটুকু বুঝি, পোষা যে কোনো কিছুই হোক না কেন, যেই পালে তার কাছে সে অনেক কিছু। আমি সবাইকে এটাই বলি যে আপনাদের কাছে মনে হয় যে এটা একটা পাখি, বাট আমার কাছে শুধুও পাখি না, আমার জন্য অনেক কিছু। তো এই আর কি। দেখেন আমার টুইটি মানে আগে থেকে এখন অনেক বেটার ফিল করছে, তো আমার কাছে অনেক স্বস্তি লাগছে। তো আমার টুইটির ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো না লাগলে একটা ডিসলাইক দিতে পারেন।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।